আচ্ছা, তাহলে আমরা আজকে নতুন আইটেম করব, ঠিক আছে? নতুন মানে পুরাতন, কিন্তু আরেকবার করে একটু রিভিশন করা জাস্ট। তো আমরা কি লিখছি স্যার? আমার হেডিং এ কি লেখা আছে দেখেন তো। সেন্টেন্স কানেক্টরস লিঙ্কিং ওয়ার্ডস, বাক্য সংযোজনকারী। হ্যাঁ, এটা আমাদের 10 নম্বরে আসে, তাই না? 5 মার্কের জন্য। এটাকে কেউ সেন্টেন্স কানেক্টরস বলে, কেউ লিঙ্কার্সও বলে, আবার কেউ লিঙ্কিং ওয়ার্ডসও বলে। তো যার বাংলা অর্থ আছে বাক্য সংযোজনকারী, অর্থাৎ বাক্যকে সংযুক্ত করে। এই হেডিং উঠাই নেবেন, কিন্তু খাতায় উঠাইতে হবে কিন্তু, ঠিক আছে? এইগুলো কিন্তু সব খাতায় লেখা লাগবে। লেখা হয়ে গেলে বলবেন, আমি পরেরটাতে চলে যাব পরেরটায় যাব। জি স্যার, যান। একটু সাউন্ড দেবেন, ঠিক আছে? যে স্যার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো লিঙ্কার্স নিয়ে যেহেতু আমরা পড়বো, তাহলে আমরা লিঙ্কার্সের একটু খুঁটিনাটি বিষয় জেনে আসি। তো লিঙ্ক শব্দের অর্থ আসলে যুক্ত করা। লিঙ্ক শব্দের অর্থ কি? যুক্ত করা বা সংযুক্ত করা। আর এই যে লিঙ্কার মানে আসলে যে যুক্ত করে বা যুক্তকারী। যুক্তকারী, এটা হচ্ছে লিঙ্কারের অর্থ। তো বলছে কি, যে সকল ওয়ার্ড বা ফ্রেজ, হ্যাঁ, ওয়ার্ডের সাথে ওয়ার্ড, তাই তো? এই যে ওয়ার্ডের সাথে ওয়ার্ড, মানে একটা শব্দের সাথে আরেকটা শব্দ, ফ্রেজের সঙ্গে ফ্রেজ, অর্থাৎ একটা ফ্রেজের সাথে আরেকটা ফ্রেজ, এবং সেন্টেন্সের সঙ্গে সেন্টেন্স, অর্থাৎ একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্স যুক্ত করে, সেইগুলোকেই মূলত আসলে লিঙ্কার বলে। যেমন দেখেন, আই নো দ্য ম্যান, আমি লোকটিকে চিনি বা জানি, হু ডিড দ্য ওয়ার্ক, যে কাজটি করেছিল। মাঝখানে এখানে লিঙ্কিং এর কাজ করছে মূলত এইটা, অর্থাৎ লিঙ্কারের কাজ করছে। ইনি যুক্ত করিয়ে দিচ্ছে দুইটা সেন্টেন্সকে। ওয়েট হেয়ার, এখানে অপেক্ষা করো, টিল আই কাম ব্যাক, যতক্ষণ মানে আমি না আসছি। তো এখানেও কিন্তু কানেক্টর হিসেবে কাজ করছে টিল। হি কুড নট গো টু স্কুল, সেই স্কুল যেতে পারে নাই, কারণ হি ওয়াজ ইল, কারণ সে অসুস্থ ছিল। এখানে কানেক্টরসের কাজ করছে এইটা। কানেক্টর বা লিঙ্কার একটা বললেই হয়েছে। এই যে বিকজ, দুইটা সেন্টেন্স যুক্ত করে দিচ্ছে, ঠিক আছে? ঠিক এইভাবে হুবহু লিখে রাখবেন, খাতায় লেখেন। আচ্ছা, এই হয়েছে, এইবার তোবার ওঠানো হয়েছে। জি স্যার। আচ্ছা, তাহলে পরেরটাতে চলে গেলাম। বলছে যে বিভিন্ন ধরনের কনজাংশন, তারপর আছে অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল, ঠিক আছে? এইগুলোই মূলত আসলে লিঙ্কার্স হিসেবে ব্যবহৃত হয়। কনজাংশন, অ্যাডভার্ব এবং অ্যাডভার্বিয়াল, এইগুলোই মূলত লিঙ্কার্স হিসেবে ব্যবহৃত হয়। কনজাংশনগুলোতে মূলত আসলে 3 ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে এই যে অ্যান্ড, বাট, অর, এটা আমরা সিম্বল কমপ্লেক্সে করছিলাম। আবার সাবঅর্ডিনেটিং কনজাংশন, এগুলো ওই যে দ্যাট, ইফ, ওয়েদার, দো, অল দো, সিন্স, অ্যাজ, বিকজ, বিফোর, আফটার, হ্যাঁ, এগুলো, এটাও এখন লিখবেন এবং কয়েকবার পড়বেন। আর কোরিলেটিভ কনজাংশন, কোরিলেটিভ কনজাংশনগুলো এই যে জোড়ায় জোড়ায় বসে, যেটা সো ড্যাশ ড্যাশ দ্যাট, দেখেন এখানে এক জোড়া, তাই না? এই যে একটা, এই একটা, বোথ ড্যাশ ড্যাশ অ্যান্ড, নট অনলি বাট অলসো, তাই না? এভাবে বসে। এই জিনিসগুলো লিখবেন। সাইমা হয় না এখনো? জি স্যার। তাহলে এখানে আমরা দেখলাম কনজাংশনের মূলত প্রকার ভেদটা, ঠিক আছে? 3 প্রকারের কনজাংশন, এটা 3 ভাবে দেখানো হয়েছে। একটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, একটা হচ্ছে সাবঅর্ডিনেটিং, আর একটা হচ্ছে কোরিলেটিভ কনজাংশন। এবার আমরা এগুলোর একটু ব্যবহার দেখব। তো কনজাংশন বা এই কানেক্টরস বা লিঙ্কার্স যাই বলি না কেন, এটার হচ্ছে শুরুতে আলোচনা আসলে প্রথমে আসবে আসলে অ্যান্ড এর ব্যবহার, তাই না?
তো অ্যান্ড মানে কি স্যার, ও বা এবং, তাই না? আর অ্যাজ ওয়েল অ্যাজ মানেও কিন্তু আসলে ও বা এবং। তাহলে কি যেখানেই অ্যান্ড সেখানেই কি অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহার করা যাবে? যাবে না, একটু ঝামেলা আছে। যেমন দেখেন 1 নাম্বার, আই ওয়েন্ট টু মার্কেট। বলছে যে আমি মার্কেটে গিয়েছিলাম অ্যান্ড বট আ পেন। এখানে দেখেন দুইটা সেন্টেন্স যোগ করেছে অ্যান্ড, সুতরাং এইটাই হচ্ছে লিঙ্কার বা কানেক্টর, যেটাই বলেন না কেন। আচ্ছা, হি অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ফ্রেন্ডস হ্যাজ ডান দ্য ওয়ার্ক। আচ্ছা, সে এবং তার বন্ধু, এই অর্থ কিন্তু এবং, তাই না? সে এবং তার বন্ধুরা কাজটি করেছে। আবার বলছে দে অ্যাজ ওয়েল অ্যাজ শিমুল হ্যাভ ডান দ্য, এই হ্যাভ বট দ্য ফ্ল্যাট। ফ্ল্যাটটি কিনেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ইভা আপনি বলেন তো, এখানে তো রয়েছে সাবজেক্ট শিমুল, তাই না? কিন্তু এখানে হ্যাভ হলো কেন? আচ্ছা তুই বল স্নেহা, এখানে হ্যাভ হলো কেন বলতো? এই যে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত থাকলে প্রথম সাবজেক্ট ওয়াইজ ভার্ব বসে। হ্যাঁ, সুন্দর কথা। এখানে প্রথম সাবজেক্ট, এখানে অ্যাজ ওয়েল অ্যাজ মানে এটা তো মানে তো এবং, তাই না? অ্যাজ ওয়েল অ্যাজ মানে এবং। তাহলে এখানে অ্যাজ ওয়েল অ্যাজ যদি দুটো সাবজেক্ট যুক্ত থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুসারে ভার বসবে। দে যেহেতু প্লুরাল এই জন্য হ্যাভ হয়েছে, তাই তো? নিচে কিন্তু রুলটা দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখেন অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যুক্ত রয়েছে, তার মানে এই হি অনুসারে বসবে। তাহলে হি যেহেতু সিঙ্গুলার এই জন্য হ্যাজ হয়েছে এই পাশে, এই দেখেন। এখানে কিন্তু যারা বসবে না তারা মনে করবে আল্লাহ হিজ ফ্রেন্ডস, এটা তো প্লুরাল, তাহলে তো হ্যাভ হবে না, ওটা হবে না, হবে এইটাই। এটা লিখে নেন সবাই। এগুলো শুধু যে এখানে কাজে লাগবে তা না, এগুলো কিন্তু অনেক জায়গায় কাজে লাগে। স্যার হয়েছে লেখা। সাইমার হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, সবার হয়েছে তো মনে হয়, নাকি? পরেরটাই গেলাম। জি স্যার। আচ্ছা, এরপর আসবে বোথ ড্যাশ ড্যাশ অ্যান্ড, মানে উভয় বা উভয়। আর নিচে একটা কথা বলা আছে, বোথ এবং অ্যান্ড সমজাতীয় শব্দের আগে বসে। সমজাতীয় শব্দের আগে মানে কি? দেখেন বোথ রিনা, তাই না? অ্যান্ড মিনা, অর্থাৎ এই রিনা মিনা একই ধরনের ওয়ার্ড, দুইটাই নাউন, মানে এরকম এদের আগে আগে বসে। এই জন্য বলা হয়েছে যে সমজাতীয় শব্দের আগে বসে। তো বোথ রিনা অ্যান্ড মিনা হ্যাভ, এখানে একটা বট দিয়ে দেন। হ্যাভ বট দিস গিফট। রিনা এবং মিনা উভয়ই এই গিফটটা কিনেছে। আবার দেখেন উই ওয়েন্ট এখানে টু দেবেন। উই ওয়েন্ট টু বোথ ঢাকা অ্যান্ড খুলনা। তাহলে এই যে খুলনা বা ঢাকা, এর আগেই মূলত আসলে এই যে বোথ আর অ্যান্ড এইগুলোর ব্যবহার হয়, অর্থাৎ একই ধরনের শব্দ যেগুলো, এখানেও দুইটাই নাউন। এইটা এখন আপনার লাগবে না, এটা আর একটু পাকা হলে তারপর আপনারা করবেন। মানে তারপরেও বলি, বলছে যে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যদিও অ্যান্ড এর অর্থ প্রকাশ করে, তাই না? অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা মূলত কিন্তু অ্যান্ড এই অর্থ দেয়, তবুও বোথের পরে কখনো অ্যাজ ওয়েল অ্যাজ বসবে না। অর্থাৎ আপনি এইখানে অ্যাজ ওয়েল অ্যাজ দিতে পারবেন না। এই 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 নিচে যে বক্স করছি এটার কথাটা বুঝেছেন স্যার আপনারা? বলছে অ্যান্ড এর অর্থ অ্যাজ ওয়েল অ্যাজ বা অ্যান্ড তো একই কথা, তাই না? কিন্তু এই বোথের জায়গায়, এই বোথ ড্যাশ ড্যাশ অ্যান্ড এই জায়গায় মনে করেন আপনি অ্যান্ড উঠাই দিয়ে আপনি কিন্তু দিতে পারবেন না। উই ওয়েন্ট বোথ ঢাকা অ্যাজ ওয়েল অ্যাজ খুলনা, এটা দেওয়া যাবে না, এখানে অ্যান্ডই দিতে হবে, কারণ এটা হচ্ছে যে কোরিলেটিভ কনজাংশন, তাই না? এটা যেভাবে সেট করা আছে ওইভাবেই বসবে। সাইমা হয়েছে? জি স্যার।
স্নেহা ইভা হয়েছে ওঠানো? জি স্যার। আচ্ছা, এইগুলো পড়ে ফেলবেন কিন্তু, আমি ক্লাস শেষে আবার ধরবো। হ্যাঁ, যার যখন লেখা শেষ হয়ে যাবে সে যখন একটু রিভিশন দেবেন, একটু পড়বেন। আচ্ছা, এখন যেটা আসবে, আমরা আসলে এগুলো এই টার্মের সাথেই পরিচিত, বুঝছেন? জাস্ট আরো একটু ক্লিয়ার ভাবে বোঝার জন্যই আর কি এইটা এখানে আলোচনা করা, ঠিক আছে? যে কিভাবে মানে কোন প্রেক্ষাপটে কোনটা ব্যবহার হয়। যেমন নট অনলি বাট অলসো, এটা কতবার শুনেছেন আপনি? আচ্ছা, নট অনলি বাট অলসো তার মানে হচ্ছে কেবল এটিও নয় ওটিও, তাই না? কেবল এইটা না ওইটাও, এরকম। কেবল এই জন্য নয় ওই জন্য। হ্যাঁ, এই যে এই ধরনের বাংলার ক্ষেত্রে মূলত আসলে এই ব্যবহারটা আসে, নট অনলি বাট অলসো। এখানে সাদা অক্ষরে লেখা আছে, বলছে এই দুটির ক্ষেত্রে ওই প্রথমটি যদি সাবজেক্ট অবজেক্ট বা ভার্বের আগে বসলে তাহলে পরেরটিও তার আগে বসবে। মানে কিরকম বোঝেন নাই, তাই তো? দেখেন আমি বোঝাচ্ছি। সেটা হচ্ছে 1 নাম্বার দেখেন, হি নট অনলি প্লেইড বাট অলসো প্র্যাকটিসড। দেখেন তো, প্রথমটা বসেছে একটা ভার্বের আগে, তাই না? প্লে তো ভার্ব, তাহলে ভার্বের আগে নট অনলি বসেছে, তাহলে ওপাশে যখন বসবে সেটাও ভার্বের আগেই বসবে। এই যে প্র্যাকটিস, এটা একটা ভার্ব, এর আগে বসেছে এটা। অর্থাৎ প্রথমটা যদি ভার্বের আগে বসে নট অনলি, তাহলে পরেরটাও ভার্বের আগে বসাইতে হবে। 2 নাম্বার দেখেন, শিলা মেড নট অনলি কেক বাট অলসো জুস। আচ্ছা, সাধারণত যদি আমরা হিসাব করি যে শিলা মেড কেক, তাহলে এই কেকটা কিন্তু এখানে অবজেক্ট, তাই না? কি তৈরি করেছিল? কেক তৈরি করেছিল। তাহলে দেখেন আমাদের ওই একই হিসাব, এটা অবজেক্টের আগে বসেছে নট অনলি, তাই না? তাহলে এখানেও দেখেন আপনি, এখানে সেই অবজেক্টের আগেই বসাইতে হবে বাট অলসো। অর্থাৎ প্রথমটা যার আগে বসবে পরেরটাও তার আগে বসবে। আবার দেখেন এখানে 3 নাম্বার, নট অনলি রিপন বাট অলসো শিপন, তাই না? এখন কিন্তু সাবজেক্টের আগে বসেছে, তাহলে এখানেও সাবজেক্টের আগে বসবে। শুধু শিপন না, হচ্ছে রিপন না, শিপনও ডিড দ্য ওয়ার্ক, এটা ওয়ার্ক হবে, কাজটি করেছিল। অর্থাৎ একটা যার আগে বসবে পরেরটাও তার আগে বসবে, এই এছাড়া কিছু না। স্যার হয়েছে লিখা। হয়েছে? হয় নাই কার কার? স্যার শেষ। আচ্ছা, তাহলে পরেরটাই চলে গেলাম। এরপর হচ্ছে আইদার অর, এটা অর্থাৎ হয় এজন না হয় অপরজন। তার মানে আমরা কথা বলি না, হয় এ না হয় ও, এরকম আর কি। এই ধরনের এক্সপ্রেশনের ক্ষেত্রে আইদার অর এর ব্যবহার হয় এটি না হয় ওটি, হ্যাঁ, অপরটি। আবার আরেকটা আছে নাইদার নর, মানে এটিও না ওটিও না, এরকম। এও না ও না, এই ধরনের অর্থের জন্য মূলত আইদার অর নাইদার নরের ব্যবহার। তো দেখেন সহজ, আইদার বিথি অর জুতি হ্যাজ ডান দিস, হয় বিথি না হয় জুতি এই কাজটি এটা করেছে। আবার এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্সে আসবে কিন্তু নাইদার নরটা, নাইদার ঋতু নর হার টিচার্স আর প্রেজেন্ট ইন দ্য মিটিং। ঋতু এবং তার যে টিচাররা কেউই আসলে প্রেজেন্ট ছিল না মিটিংয়ে। এই সেন্টেন্সে নট থাকে না, কিন্তু এটা কিন্তু নেগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? ওঠান। স্যার লিখছি। লেখছেন? জি স্যার। আচ্ছা, ঠিক আছে, পরেরটায় চলে গেলাম। এরপরে দেখেন কিছু ওয়ার্ড আছে আমাদের, সেটা হচ্ছে moreover, besides, in addition to that, furthermore, অথবা in addition to, অথবা again, ঠিক আছে? এগুলোর আসলে অর্থ একই রকম, তাছাড়া, অধিকন্ত, আরও। হ্যাঁ, এই অর্থগুলো মূলত আসলে এই ধরনের অর্থগুলো দেয়। বলছে এখানে ফুল স্টপ দেন, আগের বক্তব্যের সাথে মিল রাখতে এগুলো ব্যবহার করা হয়। আগের বক্তব্যের সাথে মিল রাখতে এই মোরওভার, বিসাইডস, ইন এডিশন টু দ্যাট, এইগুলো ফার্দার মোর, এইসবগুলো ব্যবহার করা হয় আগের বক্তব্যের সাথে মিল রাখতে। কিরকম আগের বক্তব্য?
দেখেন আগে বলছে আই ওয়েন্ট টু ঢাকা বইমেলা, আমি ঢাকা বইমেলাতে গিয়েছিলাম। এই যে আমাদের সেই এগুলো এবার বিসাইডস মোরওভার ফার্দার মোর মানে তাছাড়াও বা আরও। আই ভিজিটেড ন্যাশনাল জু, আমি জাতীয় যে জাদুঘর আছে সেখানেও ভ্রমণ করেছিলাম। অর্থাৎ আমি বইমেলায় গিয়েছিলাম, তাছাড়াও আমি জাদুঘরে গিয়েছিলাম। ঠিক আছে, এই যে তাছাড়াও এই এক্সপ্রেশনটা আনার জন্য মূলত আসলে এইগুলোর ব্যবহার। আবার দেখেন বলছে বিসাইডস আ কালার টেলিভিশন, একটা কালার টেলিভিশন ছাড়াও দ্য ব্রাইডগ্রুম ডিমান্ডেড আ মোটর বাইক। কালার টেলিভিশন ছাড়াও হচ্ছে ব্রাইডগ্রুম মানে যে বরপক্ষ, ঠিক আছে, তারা যৌতুক হিসেবে দাবি করেছিল একটা মোটর বাইক। কালার টেলিভিশনও হচ্ছে না, এই জন্য একটা মোটর সাইকেল চাইছে। এইগুলো আসলে ছাড়া এরকম আর কি। হ্যাঁ, টেলিভিশন ছাড়াও এই ধরনের এর জন্য এটা ব্যবহার বিসাইডস। আবার শুধু বিসাইড মানে কি বলেন তো? শুধু বিসাইড মানে পাশে, তাই না? হ্যাঁ, বিসাইড মানে পাশে, আর বিসাইডস মানে ছাড়া, তাছাড়া। শুধু একটা এস এর কারণে কিন্তু অর্থ পাল্টে গেছে। স্যার অধিকন্ত মানে কি? মানে আরো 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 অধিকাংশ মানে আরো, মানে এগুলো সব একই রকম আর কি, বুঝছেন? এই সাইমা ইভা স্নেহা হয়েছে। জি স্যার হইছে। আচ্ছা, এরপরে দেখেন অ্যাজ ড্যাশ ড্যাশ অ্যাজ, তার মানে হচ্ছে মতো বা নেই। অর্থাৎ এটা হ্যাবোধক বাক্যে ব্যবহার হবে, অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে এটা ব্যবহার হবে। যেমন হি ইজ অ্যাজ গুড অ্যাজ রুবেল, সে রুবেলের মতোই ভালো, তাই না? সে কার মতো ভালো? রুবেলের মতোই ভালো। এখানে অ্যাজ মানে রুবেলের ন্যায় অথবা রুবেলের মতোই সে ভালো। আবার দেখেন বলছে হার টাইপিং স্পিড ইজ অ্যাজ স্পিডি অ্যাজ হিজ টিচার, অর্থাৎ তার যে টাইপিং স্পিড মানে কম্পিউটারে টাইপ করার স্পিড, তার স্পিডের সাথে এখানে তার টিচারের স্পিডের সাথে মূলত তুলনা করছে। ঠিক আছে, এবং সেটার স্পিড গতি কিন্তু এই যে স্পিডি গতি কিন্তু অ্যাজ মানে সমান, অ্যাজ মানে কিন্তু সমান। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ব্যবহার হয়। স্যার শেষ লেখা। সাইমার হাত তো অনেক ফাস্ট হয়ে গেছে দেখছি। সাইমা, আপনাদের দেশের বাড়ি কোথায়? স্যার বরিশাল। ওরে আল্লাহ। আচ্ছা, এটা হয়েছে না, লেখা হয়েছে এটা 9 নম্বর স্লাইডে। আচ্ছা দেখেন পরেরটা, সো ড্যাশ ড্যাশ অ্যাজ, সো ড্যাশ ড্যাশ অ্যাজ, এটার মানে ওই আগেরটার মতোই, মতো বা নেই। তার মানে হচ্ছে এটা কিন্তু নাবোধক বাক্যে ব্যবহার হবে, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্সে। আগেরটা ছিল অ্যাজ হ্যাবোধক বাক্যে অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে, এখন আছে সো অ্যাজ। ঠিক আছে, তার মানে হচ্ছে এটা নেগেটিভ সেন্টেন্সে ব্যবহার হবে। দেখেন একই সেন্টেন্স, হি ইজ নট, এই যে নট নেগেটিভ সেন্টেন্স, হি ইজ নট সো গুড অ্যাজ রুবেল, সে রুবেলের মতো এত ভালো না। আবার দেখেন হার টাইপিং স্পিড ইজ নট সো স্পিডি অ্যাজ হিজ, এখানে হার হবে। তার টাইপিং স্পিড, তার এখানে তো আরো একটু ভুল আছে, এখানে নটও হবে, ইজ নট, যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্সে হবে তো ইজ নট। সকালবেলা চেষ্টা করলাম কোন কোন জায়গায় যেন একটু ভুল ছিল, চোখে আসলো না, এখন একদম এরপর পড়ছি তো। আচ্ছা, তো হার টাইপিং স্পিড ইজ নট সো স্পিডি অ্যাজ হার টিচার, তার যে কম্পিউটার যে টাইপিং স্পিড সেটা তার টিচারের মতো নয়। এই যে টিচারের মতো, তাই না? এইটা মূলত টিচারের ন্যায় না। এইটার জন্যই মূলত হচ্ছে আমাদের সো ড্যাশ ড্যাশ অ্যাজ এর ব্যবহার।